আরে কথাটা শুনে ভাইয়া দিচ্ছি এই বলবো করলে তো সত্য এবার খেলে বেড়া আল্লাহর কসম আমি বসি দিলাম একদম এই ওই দেখতে লেন দেখতে পাবে সবই তো চেঞ্জ করাইলাম তারপর তো এর আটকায় গেল ইশানো একটা সমাধান করে না ওটা একটা চেঞ্জ করে দেবো তে বসছিস বলে হে হে ওটা ভালো ভাই গিয়ে বাটলাম তাহলে টেনশনে এটাতে কি লাগে মনে টেনশনে শুধু লাগাইলে শুধু না না কইতেছে ওইটাই সব লাগে দেখবেন ওটা লাগাই কিনা ওটা তো একটু রাখছি খোলা যেন পাওয়ারই তো আসে না পিলার রাখছি কোন জায়গায় শর্ট কোন আছে ভালো ভাই এটার পার্টস করলে যে ইয়াতে গিয়ে বোর্ডে দেখেছে না দেখি